আসসালামাইকুম আদাব এবং নমস্কার সবাইকে আরএসসি হিসেবে আসি মানে রিটেল সেলস এক্সিকিউটিভ। আমার নাম হচ্ছে বিশাল। দর্শক, আমি আমাদের ডাবল ডোর ফ্রিজগুলো দেখাচ্ছি আপনাকে। ডাবল ডোরের ফ্রিজগুলো, এটা হচ্ছে আমাদের থ্রি ডোর ফ্রিজ, ফ্রেঞ্চ ডোর ফ্রিজ। এটা হচ্ছে ডান পাশটা হচ্ছে পুরোটা নর্মাল, আর বাম পাশটা হচ্ছে পুরোটা ডিপ। হিউজ স্পেস, আপনারা যারা আসেন, এটা অল অ্যারাউন্ড কুলিং, পুরো পুষণ, পুরো জায়গা দেখা যাচ্ছে। অন্যান্য ব্র্যান্ডের দেখবেন আপনি, লোকাল ব্র্যান্ডের যেগুলো আছে এগুলো দেখবেন একটা জায়গা থেকে আপনার শুধু ওই ফ্রিজের যে ঠান্ডা বাতাসটা আসবে, সেই জন্য আপনার নিচে যেগুলো আছে ওইগুলো কিন্তু ওই রকমভাবে আর 2 দিন পর ফুটে হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে, গুণগত মান থাকে না, খাবার টেস্ট থাকে না। তো আপনি দেখেন অল অ্যারাউন্ড কুলিং, প্রত্যেকটা লেয়ারে একটা করে ব্লাড দেওয়া আছে। এগুলো ব্লাড, যেগুলো থেকে ঠান্ডা বাতাসটা আসে, এগুলো ব্লাড দেওয়া আছে। তাইলে আপনার প্রত্যেকটা খাবারে প্রত্যেকটা সেম ডিগ্রি, সেম সেলসিয়াসে আপনার ঠান্ডাটা পাচ্ছে, খাবারের গুণগত মান ঠিক থাকতেছে এবং খাবারের টেস্টটাও আপনার ওই রকমভাবে থাকতেছে। ডোরের আছে, এটা দেখা যাচ্ছে যে বাসায় অনেক সময় পানির বোতল রাখতে হচ্ছে, পানির বোতলে একটা ঝামেলা। আপনি এইখানের মধ্যে পানির বোতলটা পানি রেখে দিতে পারবেন। আপনার যখন পানির প্রয়োজন কিংবা আস্ত আইসের প্রয়োজন কিংবা ভাঙ্গা আইসের প্রয়োজন, আপনি এইখান থেকে কিন্তু ওই দিক দিয়ে পাবেন। তো এই দিক থেকে আরও সুবিধা। স্যামসাংয়ের সাথে থাকবেন বন্ধুরা, স্যামসাংয়ের পরিবারের সদস্য হবেন এবং আপনাদের দৈনন্দিন জীবনে যেগুলা জিনিসপত্র আসবাবপত্র সবগুলোকেই আরও সহজ করে নিয়ে আসবে। এবং আমাদের ব্রাঞ্চে অবশ্যই আসবেন, ইনভাইট আপনাদেরকে। শুধু যে কিনবেন এই জন্য না, শুধু আর দেখতেও আসবেন। স্যামসাং স্মার্ট প্লাজা, উপশহর পয়েন্ট, রোজবি হোটেলের ঠিক বিপরীত পাশে, এনকে টাওয়ার, শ্যামলী পরিবহনের পাশেই আর কি, সাথেই লেখানো। নাম্বারটা আপনারা নোট করে রাখবেন অবশ্যই, 019044022823। আমি আবারও বলতেছি 019044022823। যে কোনো ধরনের আপনাদের কোনো কিউরি থাকবে, প্লিজ কল মি। আমি আপনাদেরকে চেষ্টা করবো যে ধরনের সমস্যাগুলো সমাধান দেওয়ার। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।